হ্যালো বন্ধুরা, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে একটা ইনফরমেশন ভিডিও নিয়ে আসলাম। তো তোমরা যারা বাজার থেকে গম কিনে আনো, তো তারা প্রথমে গমটাকে ধুয়ে নেবা ভালো করে, নাহলে গমের মধ্যে অনেক জীবাণু থাকে, অনেক বিষ দেওয়া থাকে গমে। আর ভালো করে না ধুলে পায়রা মারা যেতে পারে। আমারও এরকম হয়েছিল একদিন, তাই আমি এখন থেকে গম কিনে আনলে রোজ গমটাকে ধুয়ে নিয়ে আসি। তো তোমরাও এটাই করবা, গমটাকে ভালো করে ধুয়ে তারপরে পায়রাকে খেতে দেবা। ভিডিওটাই ভালো লাগলে একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবা। ঠিক আছে গাইস, টাটা।